নমস্কার সবাইকে। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকের সাথে এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ডের একটা ইউনিক প্রোডাক্ট কফনিল সম্বন্ধে একদম সিম্পল ওয়েতে ডিসকাস করব। তো সবচেয়ে প্রথমে আমি প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলসে যাওয়ার আগে যদি আপনাকে একটা ছোট্ট কোয়েশ্চেন জিজ্ঞেস করি যে আপনার লাইফের সবচেয়ে ভালো বন্ধুর নাম কি বা সবচেয়ে বেস্ট ফ্রেন্ড কে, তাহলে নিশ্চয়ই আপনার মাথার মধ্যে কারোর না কারোর নাম আসবে বা আসছে। এবারে যদি আমি জিজ্ঞেস করি যে আপনার লাইফের সবচেয়ে বড় শত্রুর নাম কি, তাও আপনার মাথার মধ্যে কারোর না কারোর নাম আসবে। তো এবারে আপনারা ডিসাইড করবেন আমি নেক্সট স্লাইডে যে নামটা উল্লেখ করব এটা আপনার লাইফের সবচেয়ে ভালো বন্ধু না সবচেয়ে বড় শত্রু। কারণ কি এই নামটা আমাদের প্রত্যেকের লাইফের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কিত, 12 মাস লেগে থাকে। নর্মালি আমরা জানি কাশি কেন হয়। আমাদের নাক মুখ দিয়ে যদি ধুলোবালি ঢুকে, যদি বাজে কোনো ধোঁয়া ঢুকে, যদি আমাদের বেশি ঠান্ডা লেগে যায়, যদি জ্বর হয়, কোনো ইনফেকশন হয়ে যায় বুকের মধ্যে, তাহলে আমাদের নর্মালি কাশি হয়। তো সবগুলো নাম আমি যেগুলো উল্লেখ করলাম আলটিমেটলি এগুলোর মেইন কারণ, প্রধান কারণ হলো অ্যালার্জি। তো আজকে আমরা একটু ডিসকাস করব যে অ্যালার্জি কিভাবে হয়। দেখুন আপনাদের সাথে স্ক্রিনের মধ্যে আমি যে একটা ফটো শেয়ার করেছি, রং বিরঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন, 3টা স্টেজে দেখতে পাচ্ছেন। সবচেয়ে প্রথমে একটা গুল বল, এটা আমাদের শরীরের ভেতরে একটা কুশ যার নাম মাস সেল, যার জন্যই নর্মালি অ্যালার্জি হয়। এবারে এটা কি দেখুন, এটার মধ্যে কি হয়েছে, বাইরের থেকে কিছু না কিছু এসে অ্যাটাক করেছে এটার মধ্যে। অ্যাটাক করার ফলে এটা কি হয়েছে, নেক্সট এটা ফেটে গেছে। ফাটার ফলে এটার ভেতর থেকে কিছু না কিছু বের হয়েছে, যেটা বের হয়েছে এর নাম হলো হিস্টামাইন। আর এই হিস্টামিনের ফলেই আমাদের শরীরে অ্যালার্জির সিমটম গুলো দেখা দেয়, যার ফলেই আমাদের শরীরে কাশি হয়। এবারে আপনাদের ঘাবড়ানোর প্রয়োজন নেই, আমি এই ফটোটাকে আরো সিম্পল ফর্মে আপনাদের সাথে আমি বুঝিয়ে দেব যে এটা আদৌ কি বুঝালাম, যে একটা গুল বল এটার মধ্যে কি এসে অ্যাটাক করলো, এটা ফেটে গেল। এটা বোঝার জন্য আপনাদেরকে আমি বলবো, মনে করুন আপনার ঘরের মধ্যে একটা, ঘর মানে আপনার শরীর, ঘর মানে আপনার শরীর, আপনার ঘরের মধ্যে একটা প্লাস্টিকের বল আপনি সাজিয়ে রেখেছেন, ঝুলিয়ে রেখেছেন। মনে করুন এটার ভেতরে জলে পরিপূর্ণ। জল মানে হিস্টামাইন, ঘর মানে আপনার শরীর, আর কুষ্টা মানে হলো মাসসেল, মানে হলো এই বলটা। আর কি আপনাকে বলেছি, ভেতরে যে জল আছে, জল মানে হলো হিস্টামাইন, যার জন্য অ্যালার্জি হয়। এবারে মনে করুন আপনার বাইরের থেকে দরজা দিয়ে বা জানলা দিয়ে একটা পোকা ঢুকেছে, ঢুকে এটাকে অ্যাটাক করেছে। অ্যাটাক করার ফলে এই প্লাস্টিকের বলটা কি হবে, ফেটে যাবে। ফাটার ফলে নেক্সট স্টেজে এর ভেতর থেকে সব জল ফেটে গিয়ে কি হবে, বের হয়ে আপনার ঘরের মধ্যে পড়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতির একটা সৃষ্টি হবে। বুঝতে পেরেছেন? একইভাবে আমাদের শরীরের মধ্যে মনে করুন এই কুশ যার নাম মাস সেল, এটার মধ্যে বাইরের থেকে অ্যাটাক হয়, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এগুলো কি করছে, অ্যাটাক করছে। অ্যাটাক করার ফলে এই সেলটা, এই কুশটা কি হয়ে গেছে, ফেটে গেছে। ফাটার ফলে এখানে যেভাবে জল বেরিয়েছে, আমাদের শরীরে রক্তের মধ্যে হিস্টামাইন রিলিজ হবে, যার ফলে আমাদের অ্যালার্জি হবে এবং কাশি হবে। তো এই স্কিনের মধ্যে এবারে আপনারা বুঝতে পারবেন, দেখুন এটা হলো আমাদের সেই জলের ব্যাগটা, মনে করুন বলটা, মনে করুন এই মাস সেল, এটার মধ্যে বাইরের থেকে সেই পোকামাকড় অ্যাটাক করেছে। একইভাবে আমাদের শরীরের ভেতরে বাইরের থেকে কি অ্যাটাক করেছে, বিভিন্ন রকমের মাইক্রোবস অ্যাটাক করেছে, যার ফলে এটা ফেটে গিয়ে হিস্টামাইন বের হয়েছে, যার জন্য অ্যালার্জি এবং কাশি। এবারে বুঝতে পেরেছেন রিলেশনটা? আমাদের কাছে উপায় আছে, উপায়ের আবার সীমাবদ্ধতা বা রেস্ট্রিকশনও আছে। কি উপায় আছে আমাদের কাছে? আমরা সবাই ছোট থেকে এগুলো ব্যবহার করে আছি, যেগুলোর মধ্যে, এই কফ সিরাপ গুলোর মধ্যে অ্যান্টি হিস্টামাইন মিলানো আছে। অ্যান্টি হিস্টামাইন কি করছে, অ্যান্টি হিস্টামাইন, আমি যদি একটু ব্যাকে যাই, এই জল যে বের হচ্ছে, জলগুলো হলো হিস্টামাইন। হিস্টামাইন বলে আপনারা বুঝবেন, অ্যান্টি হিস্টামাইন হলো আপনার ঘরের মধ্যে, মনে করুন এই জলগুলোকে মুছে, শুধু মুছার জন্য, জলগুলোকে পরিষ্কার করার জন্য যে কোনো কিছু ব্যবহার করছেন। এই পোকাটাকে মারার জন্য কিছু ব্যবহার করছেন না, কিন্তু শুধু জলকে মুছার জন্য আপনি কিছু ব্যবহার করছেন। যেটা ব্যবহার করছেন এটা হলো অ্যান্টি হিস্টামাইন।
এই কফ সিরাপের মধ্যে সেই জলগুলো যেভাবে মোছার জন্য আপনি ব্যবহার করছেন, একইভাবে এই কফ সিরাপের মধ্যে আমাদের শরীরে যেগুলো হিস্টামাইন বের হয়ে অ্যালার্জির সৃষ্টি হচ্ছে, ওই হিস্টামাইন গুলোকে কমানোর জন্য বা পরিষ্কার করার জন্য অ্যান্টি হিস্টামাইন মিশানো হয়। আর এই অ্যান্টি হিস্টামাইনের অনেক ধরনের সাইড এফেক্ট আছে, অনেক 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 ধরনের সাইড এফেক্ট আছে। এর সাথে সাথে আমরা যেগুলো কফ সিরাপ ইউজ করছি এগুলোর মধ্যে অ্যালকোহলও মিশানো থাকে, যার ফলে যদি কেউ ওই কফ সিরাপ খেয়ে গাড়ি চালাচ্ছে, কোনো মেশিন চালাচ্ছে, তাহলে ওর জন্য একটা রিস্ক হয়ে যায়। তারপরে যারা বাজারের কফ সিরাপ ইউজ করে, যদি উনি কেউ সুগারের পেশেন্ট হয়ে থাকেন, উনার যদি ব্লাড সুগার লেভেল বেশি থাকে, তাহলে উনাকে 10 বার চিন্তা করতে হবে যে এটা ডায়াবেটিক ফ্রি, মানে সুগার ফ্রি না সুগার ফ্রি না। উনার জন্য আলাদা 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 প্রোডাক্ট উনাকে বাছাই করতে হবে। বয়স যদি হয় বেশি, বয়স যদি হয় বাচ্চা, কম বয়সের হয়, মিডিল এজের হয়, তাহলে বিভিন্ন ক্যাটাগরির ওকে আমাদেরকে কি করতে হয়, কফ সিরাপ বাছাই করতে হয়। যদি আমরা রেগুলার এই কফ সিরাপ, অ্যান্টি হিস্টামাইন জাতীয় কফ সিরাপ গুলো ব্যবহার করে যাই, তাহলে আমাদের ঘন ঘন মাথা ঘুরানোর সমস্যা দেখা দিতে পারে, আমাদের বমি বমি ভাব প্রত্যেক সময় করতে পারে, খাওয়া দাওয়া দেখলে আমাদের বমি বমি ভাব করবে। আমরা হয়তো ভাবছি যে এটা কিসের জন্য হচ্ছে, যদি রেগুলার কফ সিরাপ বাজারের ইউজ করি তাহলে এই সমস্যা হতে পারে। নেক্সট, আমাদের নার্ভাসনেস ফিল হতে পারে, পট করে বুকের মধ্যে ধক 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 করবে, ব্লাড প্রেশার আপ ডাউন করবে। এটা কেন? কারণ এটার মধ্যে অ্যান্টি হিস্টামাইন আছে, এবং এছাড়াও আরো অনেক ধরনের সাইড এফেক্ট আছে। রেগুলার যখনই আমরা এই অ্যালোপ্যাথিক কফ সিরাপ ইউজ করব, তখন আমাদের ভবিষ্যতে কিডনির মধ্যে, লিভারের মধ্যে, প্যানক্রিয়াসের মধ্যেও সমস্যার সৃষ্টি হতে পারে। তো আমাদের কাছে কি উপায় আছে? আমাদের কাছে আজকে একটা মিরাক্কেল উপায় আছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ মন্ত্রণালয় থেকে সার্টিফাইড করা, কোয়ালিটি কাউন্সিল অফ ইন্ডিয়ার থেকে অ্যাপ্রুভেল প্রাপ্ত, এবং আয়ুর্বেদিক ফার্মাকোপি অফ ইন্ডিয়া এপিআই দ্বারা, মানে এপিআই এর যে গাইডলাইন আছে, এই গাইডলাইন মেনে অরিজিনাল অথেন্টিক আয়ুর্বেদিক প্রোডাক্ট, যার নাম এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ডের কফ-নীল কফ রিলিফ ফর্মুলা। এই কফ-নীলের মধ্যে এমন এমন কিছু স্টার হার্বস আছে বা উপাদান আছে, যেগুলো আমাদের এই প্রোডাক্টটাকে, নর্মাল প্রোডাক্ট বাজারের থেকে এটাকে আলাদা করে নেয়। এর মধ্যে তুলসী আছে, তুলসী তো আমরা সবাই জানি, কিন্তু তুলসী পাতা দেখুন, তুলসীর মধ্যে পাতাও আছে, তুলসীর গুড়াও আছে, মানে মূল আছে, তুলসীর মধ্যে মনে করুন কাণ্ডও আছে, বিভিন্ন পার্ট আছে। তো সেই আমি যে একটু আগে উল্লেখ করেছি আয়ুর্বেদিক ফার্মাকোপি অফ ইন্ডিয়া, এটা একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট বানানোর একটা গাইডলাইন আছে। সেই গাইডলাইনের মধ্যে, সেই বইয়ের মধ্যে লেখা আছে যে সেই তুলসী পাতার কোন অংশটা ইউজ হবে, কতটুকু পরিমাণে ইউজ হবে, কোন প্রকারের তুলসী গাছ ইউজ হবে। তো এখানে যেই তুলসী পাতা বা তুলসী ইউজ করা হয়েছে সেটা হলো প্রিমিয়াম কোয়ালিটির তুলসী, যার আমরা জানি যে তুলসীর নর্মালি কি ফাংশন আছে। তুলসীর ফাংশন হলো আমাদের শরীরের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। যদি ব্যাকটেরিয়ার ফলে আমাদের কাশি হচ্ছে, ব্যাকটেরিয়া আমাদেরকে অ্যাটাক করছে, তাহলে এই কফ সিরাপ, এই কফ-নীল সেই ব্যাকটেরিয়ার এগেইনস্টে কাজ করবে। এর মধ্যে বাসকা আছে, বাসক পাতা আছে। আমরা জানি যে আমাদের যদি কফ ঘন হয়ে যায়, তাহলে বাসক পাতা খেলে কি হয়, কফটাকে পাতলা করে নেয়। তো আমাদের কাছে এই বাসকা আছে, কুলাঞ্জন আছে, যেটা আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে। বাজারের কোনো প্রোডাক্টে, কোনো কফ সিরাপে আপনারা খেলে যে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এমন কোনো উপাদান পাবেন না। আর যদিও উপাদান পেয়ে থাকেন, অনেকটা উপাদান দেখবেন থাকবেন, কিন্তু ম্যাক্সিমাম এগুলো একদম কম পরিমাণে ব্যবহার করবে ওরা, কারণ এগুলোর দাম অনেক বেশি। আজকে আমাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে এই স্টার হার্ব গুলো ব্যবহার হয়েছে বলে একটু প্রোডাক্ট গুলো নর্মাল বাজারের রেঞ্জের থেকে একটু দামটাও বেশি হয়, কারণ কোয়ালিটিটিভ প্রোডাক্ট। নেক্সট, ইয়াষ্টি মধু। ইয়াষ্টি মধু আমাদের শরীরের অ্যালার্জির জন্য কাজ করে, অ্যান্টি অ্যালার্জির অ্যাক্টিভিটি করে। যাদের গলার মধ্যে একটু মনে করুন একটু খুচা খুচা ভাব, হ্যাঁ, তারপরে একটু ইরিটেট ফিল হচ্ছে,
ওদের জন্য ইয়াস্টি মধু খুব ভালো, এবং ইয়াস্টি মধুর স্বাদটাও খুব ভালো, যার জন্য আমাদের কফনিলের টেস্টটাকেও এই ইয়াস্টি মধু কি করছে, বাড়িয়ে দিচ্ছে। তারপরে পিপলি আছে, যেটা আমাদের ইমিউনিটির জন্য কাজ করে, কফের জন্য কাজ করে। বানাফসা আছে, যা আমাদের যদি অ্যাস্থামার যারা রুগী আছে, যাদের শ্বাসের সমস্যা হয়, ওদের জন্য এটা ভালো কাজ করে। ক্রান্তিকারী আছে, সাথী আছে, তারপরে সৎপুদিনা আছে। সৎপুদিনাও আমাদের কি করছে, আমাদের গলার জন্য ভালো কাজ করছে। তো আমি আর ডিটেলসে যাচ্ছি না, একদম শর্টকাটে এগুলোকে আমি তুলে ধরেছি আপনাদের সাথে। এই 9টা হার্বের কম্বিনেশনে এই প্রোডাক্টটা নর্মাল প্রোডাক্ট থেকে সুপার প্রোডাক্ট হয়ে গেছে। তো আমরা দেখব যে এই কম্বিনেশনে অরিজিনালি করছেটা কি, সেই আমি বলের কাছে আবার চলে আসছি, সেই বলটার মধ্যে আমি আবার চলে আসছি। দেখুন সবাই, সেই বলটার মধ্যে কি হয়েছিল, সেই পোকাটা এসে অ্যাটাক করেছিল। বাজারের যে প্রোডাক্ট ছিল, সেই প্রোডাক্টে কি করেছিল, এই পোকার মধ্যে কোনো কাজ করেনি। কিন্তু আমাদের কি এই প্রোডাক্টগুলো, আমাদের এই কফনিল কি করবে, এই পোকাটাকে সরিয়ে দেবে। মানে ডাইরেক্টলি আমাদের সেই ইনফেকশন যেগুলো করছে, অ্যালার্জি সৃষ্টি যারা করছে, ওদের মধ্যে ডাইরেক্টলি কাজ করবে, ওদেরকে মেরে ফেলবে, ওদেরকে সরিয়ে দেবে। যার ফলে এই মাস্ট সেল যেটা আছে, এই বলটা আর ফাটবে না। এবং যদি বলটা না ফাটে, তাহলে এটার থেকে হিস্টামাইন বের হবে না। আর যদি হিস্টামাইন না বের হয়, তাহলে আমাদের শরীরের মধ্যে সেই অ্যালার্জি সৃষ্টি হবে না। যদি অ্যালার্জি সৃষ্টি না হয়, তাহলে আমাদের ঘন ঘন কাশির সেই দেখা দিবে না। তো এটা হলো আমাদের সেই কফনিলের কাজ, বেসিক্যালি এখানে কাজ করছে, এই পোকার উপরে কাজ করছে, এই ইনফেকশনের উপরে কাজ করছে। এবারে কাদের জন্য, নর্মালি যাদের টুকটাক গলা ব্যথা হয়, কখনো কখনো গলাটা একটু ফুলে যাচ্ছে, হ্যাঁ, প্রায় একটু গলা ব্যথার সমস্যা হচ্ছে, ওদের জন্য এটা। নেক্সট হলো যাদের ফুসফুসে লাংসের মধ্যে ছোটখাটো ইনফেকশন হচ্ছে, অ্যালার্জির ফলে কাশি হচ্ছে, তারপরে যাদের কফটা অনেক বেশি টাইট হয়ে গেছে, ঘন হয়ে গেছে, ওদের জন্য আমাদের এই কফনিল। এবারে আমরা দেখে নেব যে কাদের জন্য কতটুকু পরিমাণে। সবচেয়ে প্রথমে কফনিলটা 5 বছরের উপরে যারা আছে ওদের জন্য। নেক্সট হলো 5 থেকে 12 বছরে যারা আছে, ওদের জন্য আমরা 1 চামচ করে, ছোট চামচের 1 চামচ করে 2 বার দেব, সকাল বিকাল। এবং 12 বছরের ওপরে যারা আছে, ওদের জন্য 2 চামচ করে আমরা 2 বার দেব। কখন নিতে হবে, সকাল বিকাল কিছু খাওয়ার পরে। একটা জিনিস মনে রাখতে হবে, যে কফনিল নেওয়ার পর মিনিমাম 1 ঘন্টা আমরা অন্য কিছু আর নেব না। নর্মালি আমরা যে কোনো প্রোডাক্ট খাওয়ার পরে আমরা কি খাই, জল খেয়ে নিই 1 গ্লাস। তো আমরা এই কফনিল নেওয়ার পরে মিনিমাম 1 ঘন্টা জল টল কিছুই খাবো না, ঠিক আছে। নেক্সট হলো আমাদের জানতে হবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নাম্বার 1, যাদের অনেক পুরনো কাশি, 10 বছর পুরনো, 15 বছর ধরে শুকনো কাশি আর শেষ হচ্ছে না, ওদের জন্য নর্মালি এই কফনিলটা কাজ করবে না। নেক্সট হলো মারাত্মকভাবে যাদের নিউমোনিয়া, টিবি, হোপিং কাশি এগুলো হয়ে গেছে, ওদেরকে আমরা এই প্রোডাক্ট দিয়ে কোনো ধরনের ক্লেম করব না। নেক্সট হলো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যে নর্মালি আমরা কফের জন্য, কাশির জন্য বাজার থেকে যদি কোনো অ্যালোপ্যাথিক প্রোডাক্ট ইউজ করছি, কোনো কফ সিরাপ ইউজ করছি, তাহলে এর সাথে আমরা এই কফনিলকে নেব না। কারণ যদি আমরা একসাথে নেই, তাহলে আমাদের এটার থেকে আমরা বেনিফিট পাবো না। তো আমরা সেই বাজারের অ্যালোপ্যাথিক প্রোডাক্টটাকে ড্রপ করে আমরা শুধুমাত্র আমাদের এলিমেন্টস ওয়েলনেস এর কফনিলটাকেই নেব। এবং আমরা যদি এটাকে রেগুলার 1 মাস 1.5 মাস ইউজ করি, তাহলে আমাদের সমস্ত যা যা প্রবলেম শেয়ার করেছি আপনাদের সাথে, এগুলো থেকে আমরা রিলিফ পাবো। তো আজকে আমরা এতটুকু দিয়েই আমাদের এই ভিডিওটাকে শেষ করছি। ছোট ভিডিও ছিল, আগামীতে আরেকটা ভিডিও আপনাদের সাথে, আরেকটা প্রোডাক্ট আপনাদের সাথে তুলে ধরবো। থ্যাংক ইউ সো মাচ, নমস্কার।